কানের পরীক্ষা করতে পারি? জি। আচ্ছা, ফার্স্টলি রেজিস্টার ফার্স্টলি টিউনিং ফোর্কটা এখানে নিয়ে আসলে শুনতে পারলে আঙুল উঠাবেন। তারপরে মাস্টার প্রসেসে দিব এখানে। আপনি না শুনতে পারলে you know when it stops when you stop hearing it তারপরে সামনে নিয়ে আসবো, তারপরে আবার শুনতে পারলে আঙুল উঠাবেন। ঠিক আছে? শুনতে পারলে শুনতে না পারলে শুনতে পারলে এই কষ্টটুকু আপনাদের কথা হলো আমি তারা বলি হ্যাঁ, ওয়েবাসটা বললেন এই মুখে ওয়েবাসটাসে আগে টিউনিং ফোর্কটা এখানে দুই গোড়ার মাঝখানে দিব, সমান দুই কানে সমান শুনতে পারলে মিডলে আঙুল উঠাবেন, আর কোন কানের বেশি শুনতে পারলে ওই সাইডে আঙুল উঠাবেন। আচ্ছা আমাকে তো বলতে